কি মাছ পাইছো ভাই? দেখানো যাবে? মাশাআল্লাহ দেখি একটু ভাই। মাশাআল্লাহ ইলিশ মাছ পাইছে। ওফ, ওই বড় মাছটা ওটা তো ভাই দি। বড়টা একটু দেখি ওটা কয় ভাই। কেজি? বড় মাছটা কত কেজি হবে ভাই এটা? কতটুকু হইবে বড়টা? ওই যে বড় সাইজটা দেখি। ওই সাইজের হ্যাঁ, এই সাইজটা। হ্যাঁ, হ্যাঁ। ওইটা কি বড় হইবে না ছোট হইবে? এই একটু বড় হইতারে টোটাল সব মিলিয়ে কতটুকু আছে এখানে ভাই? মাছটা 1 কেজি 300 গ্রাম মাছ কি এখন কম পাও ভাই নাকি? হয় একটু কম আচ্ছা, সকাল থেকে যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ভালো লাগলে ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিন। টাটা।